হাই গাইজ বন্ধুরা, আজকের প্রশ্ন হচ্ছে কনস্ট্রাকশন সাইটে সার্কুলার শেপের বার বেশি কেন প্রোভাইড করা হয় এবং রেক্টেঙ্গুলার শেপের বার কম কেন প্রোভাইড করা হয় সেটা সম্পর্কে জানবো এই পার্টিকুলার ভিডিওতে। সেটা এজ এ ফ্রেশার ইঞ্জিনিয়ার, এক্সপিরিয়েন্স ইঞ্জিনিয়ার সবার ক্ষেত্রে কিন্তু এই প্রশ্নটা জানা খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, যার উত্তর হচ্ছে বন্ধুরা দেখো, সার্কুলার শেপের বারের উপরে মিড পয়েন্টে যখন লোডটা আসবে ওই লোডটা কি হয় ইকুয়ালভাবে অল ডাইরেকশানে মানে সমানভাবে কিন্তু লোডটা ডিস্ট্রিবিউট হয়, কিন্তু রেক্টেঙ্গুলার শেপের ক্ষেত্রে সমানভাবে ডিস্ট্রিবিউট হয় না, বেশি কমভাবে হয়। এবং সার্কুলার শেপটা এই জন্য ব্যবহার করা হয়, তার যে সিজিটা চেঞ্জ হয় না, কিন্তু রেক্টেঙ্গুলার শেপের ক্ষেত্রে সিজি চেঞ্জ হয়। সার্কুলার শেপের বারের ক্ষেত্রে মোমেন্ট ইনার্সিয়া চেঞ্জ হয় না, কিন্তু রেক্টেঙ্গুলার শেপের ক্ষেত্রে মোমেন্ট অফ ইনার্সিয়া চেঞ্জ হয়। এই জন্য আমরা সার্কুলার শেপের বারটা কনস্ট্রাকশন সাইটে বেশি